আরে ভাই, এই জাদুঘর কিভাবে এই ভয়ঙ্কর কাজটা করতে পারলো? এই জাদুঘরের হাতের মধ্যে থাকা আগুনের লাঠিটাকে কিভাবে গোলাপ ফুল বানিয়ে ফেললো? বন্ধুরা, এই ভয়ঙ্কর জাদুর আসল রহস্য আপনারা যেন তো একদমই চমকে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু সেটা দেখার আগে আপনার কাছে যদি এই পৃথিবীর চেয়ে আপনার মায়ের ভালোবাসা সত্যি মূল্যবান হয়ে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর কমেন্টে যদি কিছু লিখতে চান তাহলে মা লিখে দেন। আসলে গোলাপ ফুলটা একদমই নকল। আর গোলাপ ফুলটাকে জাদুঘর তার হাতের মুঠোর মধ্যে রেখে দেয়, তারপর মশলার মধ্যে আগুন ধরিয়ে গোলাপ ফুলটাকে উপর দিকে টান দেয়।